এটা হচ্ছে একটু মাউসটা স্যার এখানে একটা ব্লুটুথই থাকার কথা, ব্লুটুথের যে কার্ড, এটা হচ্ছে ব্লুটুথ জ্যাক, এটা দিয়েছে হচ্ছে দুইটা, একটা সম্ভবত না এই সরাই রাখি, স্মুথ আছে এটা মাউসের জন্য। এই যে এখানে এটা হচ্ছে কি ওটার জন্য, ওকে ব্যাস কানেক্ট করার জন্য। মাউস নড়তেছে, দেখুন BCDEF G A। এখানে কিবোর্ডে ইন্ডিকেটর একটা দেওয়া আছে, লাইটিং ইন্ডিকেটর একটা দেওয়া আছে, কিন্তু মাউসে কোনো লাইটিং ইন্ডিকেটর দেওয়া নাই। আর যেখানে ব্যাটারি দেওয়া আছে, ব্যাটারিটা বলা হচ্ছে যে 1 ইয়ার সাপোর্ট দিবে আপনাকে। সো চাইলে আপনারা নিতে পারেন। এটা হচ্ছে 1700 টাকা পড়বে প্যাকেজটা, যে মাউস এবং কিবোর্ড টোটাল 1700 টাকা পড়বে। থ্যাংক ইউ সো মাচ।